সো আজকে থেকে আমি কিবোর্ড ইউজ করতাম, এই কিবোর্ড বাদ খেলা হবে এটা দিয়ে। Hey guys, আসসালামু আলাইকুম, দিস ইজ সোহাগ রানা আর আপনারা দেখছেন অ্যাক্টিভ শপ রিভিউ ইউটিউব চ্যানেল। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে একটি গেমিং কিবোর্ড নিয়ে। সো গাইস, আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে mamastech.com। mamastech.com ওয়েবসাইটের লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে এই কিবোর্ডটা কিনতে পারবেন। আমরা অনেকেই কম দামের মধ্যে ভালো মানের গেমিং কিবোর্ড খুঁজে থাকি, যেই কিবোর্ডে 8GB লাইট দিয়ে ভরা থাকবে, দেখলেই মন ভরে যাবে, ক্লিকি সাউন্ড হবে এবং সুপার ফাস্ট কাজ করবে। আসলে কম দামের মধ্যে এই সবগুলো ফিচার কি একটি কিবোর্ডে থাকা সম্ভব? আমি বলবো হ্যাঁ, অবশ্যই সম্ভব। কারণ আজকে আমি আপনাদেরকে যে কিবোর্ডটি রিভিউ করে দেখাবো সেই কিবোর্ডে কিন্তু আপনারা এই সব ধরনের ফিচার পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে কিবোর্ডটি আনবক্স করা যাক। আমার কাছে দুইটা কিবোর্ড আছে, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে হোয়াইট। আমি প্রথমে হোয়াইটে আনবক্স করব। প্রথমে কিবোর্ডটি আনবক্স করা যাক, দেখা যাক কিবোর্ডটি দেখতে কেমন। ওয়াও, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো, আপনাদের দেখলে আসলে মন ভরে যাবে। এই হচ্ছে আমাদের কিবোর্ড। তারপরে এখানে আছে একটি ম্যানুয়াল বুক, যেটাতে আপনারা দেখবেন। সো এটা কোনো কিছু না, আমি পাশে রেখে দিই এটা। ওকে, ওয়েল, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কিবোর্ডটা আনবক্স করে দেখাচ্ছি। ওয়াও, আপনারা আসলে ব্ল্যাক কিবোর্ডের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল বুক থাকবে, এটা সব কিছুতেই থাকে আর কি। যাই হোক, আমি এটা পাশে রাখি। ওকে, ওয়েল, এই হচ্ছে হোয়াইট কিবোর্ডটি আর এই হচ্ছে ব্ল্যাক কিবোর্ডটি। আমি হোয়াইট কিবোর্ডটি বিগত 1 মাস ধরে ইউজ করছি। সো কথা না বেড়ে চলুন ভিডিওর মেইন পার্টে চলে যাওয়া যাক, মানে কিবোর্ডের ফিচারগুলো সম্পর্কে ধারণা দেই এবং আমি যে এক্সপিরিয়েন্স পেয়েছি সেটা আপনাদের ধারণা দিই। তো ফ্রেন্ডস, প্রথমে আমি কিবোর্ডের নামটা বলি। এই কিবোর্ডের নাম হচ্ছে সামুনার ZK4। আপনারা গুগলে সার্চ দিলে এই কিবোর্ডটি পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনারা রিভিউ দেখতে পারেন। আসলে বাংলা রিভিউ এই প্রথম করা হচ্ছে এই কিবোর্ডের, এর আগে বাংলা রিভিউ করা হয় নাই। সো এখন প্রথমে ফিচারগুলো সম্পর্কে বলি। সো প্রথমে আমি আপনাদেরকে কিবোর্ডের ফিচারগুলো সম্পর্কে বলি। নাম্বার 1, CE সার্টিফিকেশন। সো গাইস, এই কিবোর্ডে রয়েছে CE সার্টিফিকেশন, মাল্টিমিডিয়া কিস, USB 2.0 ইন্টারফেস, গেমিং মেকানিক্যাল স্টাইল, 104টি স্ট্যান্ডার্ড কিবোর্ড, ডেস্কটপ অ্যাপ্লিকেশন, প্লেস অফ অরিজিন চায়না, তার মানে এটা মেড ইন চায়নাতে তৈরি। এবং এই কিবোর্ডের ব্র্যান্ড নেম সিলভার কার্ভিং এবং মডেল নাম্বার তুমি আগেই বলে দিয়েছি, ZK4 সামুনার। ওকে, এই হচ্ছে কিবোর্ডের ফিচারগুলো। এখন আমি আমার 1 মাস ইউজের এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করি। একাধিক ব্যাকলাইট প্রভাব সহ দুর্দান্ত এই যান্ত্রিক কিবোর্ডটি বিশেষত গেমারদের জন্য তৈরি করা হয়েছে। ব্লু সুইচগুলো আরামদায়ক ব্যবহারের অভিজ্ঞতা নিয়ে আসবে এবং 8GB হালকা প্রভাব আপনাকে অভিনব পরিবেশ দেবে। এটি আপনাকে প্রতিক্রিয়াশীলতা, স্পষ্টতা এবং দুর্দান্ত কিবোর্ড অভিজ্ঞতা সরবরাহ করবে, যেটি আমার ক্ষেত্রেও হয়েছে। যান্ত্রিক নীল রঙের সুইচগুলো শক্তিশালী মেকানিক্স, জোরে এবং স্পষ্ট ক্লিকি সাউন্ড সরবরাহ করবে। কিবোর্ড কি হচ্ছে 104টি অন্তর্নির্মিত গেম চিপস, উন্নত যান্ত্রিক সুইচ প্রযুক্তি আপনাকে আরও আনন্দদায়ক সংবেদন দেবে। সাধারণ গেম মুড বোতাম, ব্যাকলাইট ফাংশন এবং কাস্টম বোতাম ব্যাকলাইট ফাংশন সমর্থন করে। গেমারদের চাহিদা মেটাতে 8GB লাইট ইফেক্ট, আরও আনন্দের গেমিং অভিজ্ঞতা পেতে বিভিন্ন ধরনের গেমের জন্য বিভিন্ন আলোর প্রভাব দিবে আপনাকে। হিউম্যানাইজ ডিজাইন, FN কিতে সহযোগিতা করার জন্য একটি সিরিজ শর্টকাট ফাংশন কি যুক্ত করা হয়েছে। মাল্টিমিডিয়া ফাংশন কি সমন্বয়, ভারসাম্য কাজ এবং গেম খেলার জন্য খুবই উপযোগী। সম্পূর্ণ কি প্রোগ্রামেবল, দেরি না করে দ্রুত প্রতিক্রিয়া করে, যাতে আপনি খেলাটি আরও ভালোভাবে উপভোগ করতে পারেন। এবং এই কিবোর্ডটি অনেক টেকসই হবে, কারণ হচ্ছে ব্রাশ করা অ্যালুমিনিয়াম খাত প্যানেল স্থিতিশীল দিয়ে এটা তৈরি করা হয়েছে এবং অনেক দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, কারণ এটা অ্যালুমিনিয়ামের খাত দিয়ে তৈরি করা হয়েছে। আর গাইস, আমি আপনাদেরকে এই কিবোর্ডের ক্লিকি সাউন্ডটা কি স্মুথ এবং কি স্পষ্ট, ওইটাকে আমি আপনাদের শোনাই দেই, মন দিয়ে শুনুন।
এই কিবোর্ডের দাম নির্ধারণ করা হয়েছে 2800 টাকা। তার মানে আপনার 2800 টাকার মধ্যে সব ধরনের গেমিং ফিচার সহকারে 8GB লাইট সহকারে একটি কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার জন্য অবশ্যই লাল যে বাটনটি আছে ওটাতে ক্লিক করে দিবেন এবং পাশে যে বেল বাটনটা আছে ওটাতে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের সব ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে সব সময়। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যাতে করে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল উপকৃত হতে পারে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো আজকে থেকে আমি কিবোর্ড ইউজ করতাম, এই কিবোর্ড বাদ খেলা হবে এটা দিয়ে। মাদার Excellent work. সালামা গুলি করছে বন্ধু।